হুম, এটা পুরো গরম গরম। আরে কাটা হয়নি। নমস্কার বন্ধুরা, ফুড ব্লগার অপর্ণা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের একটা স্ট্রিট ফুড চ্যালেঞ্জ নিয়ে এসেছি। আজকে স্ট্রিট ফুডে কি কি রয়েছে বলে দিই। তো এগুলো বাড়িতেই বানানো। একদম। তো হ্যাঁ, সব বানিয়েছে। আইটেমগুলো স্ট্রিট ফুড বেশিরভাগ পাওয়া যায়, তো বাড়িতেই বানিয়েছি। এটা হচ্ছে চিকেন পিৎজা, সাথে আছে চিকেন বার্গার, আর আছে ভেজিটেবিল পকোড়া, সাথে আছে দুটো করে মাজা। মাজা। আর এই যে রুটিটা যে এটা বানানো হয়েছে, রুটিটাও ঘরেই বানানো হয়েছে। হ্যাঁ। এই বানিয়েছে। তো আজকে চ্যালেঞ্জ ভিডিও 3টে রাউন্ড আছে, 3টে রাউন্ডে পানিশমেন্ট আছে। 3টে রাউন্ড হবে, 1 2 3, মানে 3টে রাউন্ড। 3টে রাউন্ডে 3বার যে বেশি জিতে থাকবে সেই আর কি পানিশমেন্টটা পাবে। না, 3বারই পানিশমেন্ট হবে। 3বার পানিশমেন্ট? হ্যাঁ, 3টে রাউন্ড, 3বার পানিশমেন্ট। তো বন্ধুরা, পানিশমেন্টটা শেষেই হবে, কিন্তু 3টে পানিশমেন্ট শেষেই হবে। আচ্ছা, 3টে পানিশমেন্ট শেষেই করবো। হ্যাঁ। এটা সুবিধা আছে, কেন একচোটে খাওয়াটা মিটিয়ে নিয়ে ওইগুলো পানিশমেন্টটা আনতে হবে। আর নইলে প্রতিবার একবার করে পানিশমেন্ট করতে হবে, একটু দেরি হবে, অসুবিধা হবে। তো একবার সব মিটিয়ে নেবো। তো আজকে 3টে রাউন্ড বলতে পিৎজা একটা রাউন্ড, বার্গার একটা রাউন্ড, ভেজিটেবল পকোড়া একটা রাউন্ড। তো এগুলো গলা ভেজানোর জন্য নেওয়া হয়েছে। আজকে কিন্তু এটা চ্যালেঞ্জের মধ্যে থাকছে না। ঠিক আছে। তো আজকে আচ্ছা, প্রথমে কি খাওয়া হবে আমাদের? প্রথম ভেজিটেবল পকোড়া। তো চ্যালেঞ্জটা আরম্ভ করার আগে বলে দেবো, আমাদের এরকমই চ্যালেঞ্জ ভিডিও দেখতে হলে কোথায় যেতে হবে? আই বাটন ভিডিও শেষ স্ক্রিনে, বা আপনারা চাইলে চ্যানেলে গিয়েও দেখতে পারেন। নাম দেখে নেবে, অনেক ভিডিও আছে ওতে। হ্যাঁ, এছাড়া আরও দুটো চ্যানেলও আছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু লিংক পেয়ে যাবেন। তো এবার চ্যালেঞ্জটা আরম্ভ করি, কাউন্টিং করছি। হ্যাঁ, করো। তার আগে আমি একটু চিপিটা খুলে নিই। তো কাউন্টিং করছি। প্রথমে ভেজিটেবল পকোড়া, 3 2 1 স্টার্ট। হুম, এ বাবা, ড্র হয়ে গেল। এটা কিন্তু বন্ধুরা ড্র হয়েছে। একটা পানিশমেন্ট কিন্তু তাহলে ক্যান্সেল হয়ে গেল। ঠিক আছে, দুজনে একসঙ্গে হাত দেখেছি। তাহলে এখনো তো দুটো আছে, দুটো খেলা আছে। দেখা যাক এরপর কি নেওয়া হবে। পিৎজা, চিকেন পিৎজা, দেখতেই খুব পাচ্ছ। ভালো। এটা কিন্তু ঘরে করা, বানানো হয়েছে। ওপরে চিজে ভর্তি করে দেওয়া আছে আজকে, আর তার সাথে আছে একটু চিকেন, বাকি যেসব থাকে। নাও তাহলে 1 2 3 স্টার্ট। এটা পুরো গরম গরম। আরে কাটা হয়নি। ছোট ছোট বানানো হয়ে যায়। দারুণ টেস্ট হয়েছে। বলে বোঝানো যাবে না।
একদম মন ফুলের চিজ দিয়ে দিয়েছে, দারুণ হয়েছে। আজ পিজাটা কিন্তু দারুণ গরম। গেলাম। ডান। ও খুব ভালো তাড়াতাড়ি খেয়েছে, তাই জন্য। তো পানিশমেন্ট আছে শেষে কিন্তু। তো পিৎজাটা এত সুন্দর খেতে খেতে আমি কথা বলছিলাম, ও তার আগেই শেষ করে দিয়েছে খেয়ে। অসাধারণ হয়েছে তো পিৎজাটা। আমার এক বোতল জুসও প্রায় শেষ হয়ে এসছে। এর সাথে বেশিরভাগটা মানে থামস আপটা বেশি ভালো লাগে, তো নাক দিয়ে গলা দিয়ে বেশি ঢেকুর ওঠে বলে আমরা মাজাটাই নিয়েছি। তো আমি যেটা মনে করছি পিৎজাটার সাথে সাথে ও মাজাটাও অনেকটা খেয়ে নিয়েছে। পেট ভরে গেছে আমার। হ্যাঁ, পেট ভরে গেছে। জানি না এটা কি হবে, এটাই তো আমি চাই। তো চেষ্টা করবো আপ্রাণ পানিশমেন্ট দেওয়ার। আমিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো কাউন্টিং করি? হ্যাঁ করো। আচ্ছা আমি এটা নেবো নাকি? হ্যাঁ, যেটা খুশি নিতে পারো। থালা তুলে নি নাকি? না থাক, এটা এটা উঠে যাবে, ঠিক আছে। বলো, কাউন্টিং করো। 3 2 1 স্টার্ট। ওহো, এবার দেখি তো। তুমি দেখাতে থাকো, আমি খেতে থাকি। এটা মাংসের ঠাসা আছে, চিকেন। রুটি আছে তো? ওটাও অসাধারণ লাগলো। গলা দিয়ে নামানো যাচ্ছে না। এরকম সাইজের চিকেন তো আমার দ্বারা সম্ভব হবে না। আমি কেন জানি না একটা পিৎজা খেলে আর খেতে পারি না কিছুটা, কারণ মোটা হয় তো। তো এটা নিয়ে কেউ খারাপ লিখো না, খেতে পারছি না, কি করবো বলুন? আমি খেয়ে দেবো, চিন্তা নেই। পানিশমেন্টটা তৈরি রেখো, তোমার জন্য হবে। তো জুসটা খাবো কারণ জল টান হচ্ছে বসে। প্রথমে বলছি জুস খেয়ে খেয়ে পেট ভরে ফেলেছে। মজা তো হেভি লাগছে, হেভি হেভি। এটাও কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার জন্যই তো বলতেছি।
মনে সুখে খাচ্ছে এখন। আমি হাল না। ছেড়ে দিয়েছি। আমি আরামে আস্তে আস্তে ধীরে ধীরে খাচ্ছি। দারুণ খেতে হয়েছে। তো পিৎজাটাও দারুণ হয়েছিল। আমার মনে হয় এটা আগে খেলে পিৎজাটা পরে খেলে মনে হয় ভালো হতো, তাই তো? তো খাবার কমপ্লিট, এবার জুসটা কমপ্লিট করবে। তো চিকেনটা খুব স্পাইসি হয়েছে, ঝাল লাগছে। আজকে একতরফা হয়ে গেল চ্যালেঞ্জটা। কোথায় একতরফা হলো? হ্যাঁ, লাস্টেরটা আমি খেতে পারলাম না, ও অনায়াসে জিতে গেল একদম। তো এটা তো হওয়ার কথা ছিল না, চ্যালেঞ্জটাও করতে পারলো না। যাই হোক, এটা আমারই ভালো হলো। পানিশমেন্টটা তো আমি একা খাবো না, পানিশমেন্টটা ওই খাবে। আমাকে পানিশমেন্ট দেবে না তো? না, একটা পানিশমেন্ট তো পাবে। যাবে। সেকেন্ড রাউন্ডটা হেরেছে। তো বন্ধুরা, চ্যালেঞ্জে ও জিতে গেল লাস্ট রাউন্ডটা। একদম। তো এখনো একটা জুস কিন্তু কমপ্লিট করেনি। না, জুসের তো কথা হয় না। জুস কিন্তু খাবার নিয়েছি, কমপ্লিট না করলে হয়? এটা জুস আর কি আছে, জুস কমপ্লিট করে দেবো। তোমার তো রয়েছে। আমি তো হেরেই গেছি, হার শিকার মেনে নিয়েছি, পানিশমেন্ট আমাকেই পেতে হবে। বেকার চেপে লাভ আছে, চাপ পেট ভরে। আচ্ছা তবে এটা নাও। আমি খেয়ে নেবো। হ্যাঁ, পানিশমেন্ট নিয়ে ফিরছি বন্ধুরা। তো ফ্রেন্ডস, ফিরে এলাম, সাথে পানিশমেন্ট আছে। তো পানিশমেন্ট দেখতে পানিশমেন্ট হচ্ছে, পাচ্ছো? না না, পানিশমেন্ট হচ্ছে একটু মজাদার পানিশমেন্ট। হ্যাঁ, আজকে জলের মধ্যে লেবু দেয়া আছে, দুটো লেবু দেয়া আছে, একটা যেকোনো তুলতেই না, হবে। দুটো করেই তুলতে হবে। দুটো করেই তুলতে হবে। হ্যাঁ। প্রথম ও হেরেছে সেকেন্ড রাউন্ডটা, ফার্স্ট রাউন্ড ড্র হয়ে গেছে, আগেই বলে দিচ্ছি, ফার্স্ট রাউন্ড ড্র। তো আমরা পানিশমেন্ট একটাই সাজিয়ে রেখেছিলাম, যে হারবে তাকেই শাস্তি দেওয়া হবে, এটাই। তো মুখে করে লেবুটা তুলতে হবে জল থেকে। তো প্রথম সেকেন্ড রাউন্ডে ও হেরেছে, তাই ও প্রথম করুক, তারপরে আমি লাস্টে হেরেছি, লাস্টে করবো। এটা কোনো ব্যাপার আছে নাকি? এ তো এক্ষুনি তুলে এলো। তোলো। কোনো ব্যাপার নেই বললো তো। হাত দিয়ে, হাত দিয়ে, না হাত দিয়ে না, হবে না? হাত ঠেকানো যাবে না, একবারেই হয়ে গেল। জল ফেলে আসবো। আচ্ছা, প্রথমটা তো তুলে ফেলেছি, ঠিক আছে। এবার দ্বিতীয়টা, ঠিক আছে, এটা তুলে ফেলবো। যাও, লেবুগুলো ধুয়ে আনো এবার। ও তো তুলে ফেললে, এবার আমার পালা। তোলো। কত টাইম লাগাচ্ছে। হ্যাঁ, তো এই যে একটা লেবু, একটা লেবু আর একটা। এই হাত দিচ্ছি কেন? ভুল করে হাত দিয়ে ফেলেছি। কত টাইম লাগাচ্ছে, এর জন্য একটা পানিশমেন্ট দেওয়া দরকার ছিল। আচ্ছা, দুটো তুলে ফেলেছে, ঠিক আছে। এই এত দেরি লাগানোর জন্য একটা আরেকটা পানিশমেন্ট পাওনা ছিল, ঠিক আছে। আমি কিন্তু তাড়াতাড়ি তুলে দিয়েছি। তো পানিশমেন্ট হয়ে গেল। তো বন্ধুরা, হ্যাঁ, বন্ধুদের বলছি, না বন্ধুদের বলছি, তো পানিশমেন্ট পানিশ- কমপ্লিট। তো হ্যাঁ আমার একটু টাইম লেগেছে, ও তাড়াতাড়ি হয়ে গেছে। হ্যাঁ, যেটা বলছিলাম, আজকে পানিশমেন্টটা কিরকম ছিল একটু জানাবে, আর হ্যাঁ, খাবারগুলো কিরকম ছিল ওগুলো নিয়েও একটু জানাবেন। তো আজকে চ্যালেঞ্জ ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো, আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকমই চ্যালেঞ্জ ভিডিও দেখার জন্য। তাহলে আজকে আসি, আবার দেখাবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।